কংসাবতী নদীতে মকর ডুব দিতে এই যে একটি ছেলে ডুব দিয়ে চলে যাচ্ছে। আরো যে দূরে দেখতে পাচ্ছেন তারা এসেছে বক্স নিয়ে, আর ওখানে 4-5 জন আগুন পোহাচ্ছে। একটু পরে তারা মকর ডুব দেবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি দেওয়া করে সবাই সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন ওরা অনেক বড় বড় কাঠ নিয়ে এসেছে এবং আগুন পোহাচ্ছে। এই যে কি সুন্দর নদীর দৃশ্য দেখতে পাচ্ছেন, ওইদিকে কুয়াশ পড়ছে। এই যে একটা ছেলে হয়ে গেল মকর ডুব, আমার পালা। আর এই যে পাখির শব্দ দেখতে পাচ্ছেন কি সুন্দর। ওইদিকে আরো